অনেকে আমাকে ইনবক্সে মেসেজ দিয়েছেন যে বিআরএফ এর কাজে ফুল একটা ভিডিও করার জন্য, কিন্তু সম্পূর্ণ ভিডিও করা একটা ভিডিওতে সম্ভব না, তাই আমি পার্ট আকারে দিব। আমরা প্রথমে বিআরএফ এর একটা প্রজেক্টে সাইট ভিজিট করি, সাইট ভিজিট করার পরে একটা ড্রয়িং করি, সেই ড্রয়িংটা আর্কিটেক্টে দিই, আর্কিটেক্ট চেক দিয়ে অ্যাপ্রুভ দেয়। তখন আমরা ফিজিক্যাল প্রজেক্টে এসে আমরা ইনডোর আউটডোর এবং আমাদের কপার সাপোর্ট গুলি সম্পূর্ণ মার্কিং করি। সেই মার্কিং গুলি আর্কিটেক্ট আবার চেক দিয়ে যখন কনফার্ম করে, তখন কিন্তু আমরা ডিল করি। এই পার্টে আমরা আমাদের শুধু মার্কিং গুলি দেখাবো যে আমরা মার্কিং গুলি করতেছি। আমাদের পার্ট 2 তে আমরা ডিল এবং ইনডোর হ্যাঙ্গিং নিয়ে আসবো।